সন্ধে হলেই পাহাড়ের গায়ে গায়ে অজস্র প্রদীপ জ্বলে ওঠে। সেই প্রদীপের আলোর ভিড়ে কোথাও থাকে কোনো এক মেঘবালিকা। মসৃণ তার চুল, ছোট ছোট উজ্জ্বল চাউনিতে হাজার পাহাড়ি রাস্তার পিচ্ছিল পথের ঠিকানা লেখা। তার বন্ধু ঝর্ণার জল, চিকচিকে জলের ধারায় মেঘবালিকা ভিজিয়ে নেয় বহু অপেক্ষিত হৃদয়। পাহাড়ের কোল ঘেঁষে বেঁকে বেঁকে দাঁড়িয়ে থাকা গাছেরা বোঝে মেঘবালিকার আবেগ। ছোট ছোট পাহাড়ের গায়ে ভেসে থাকা মেঘদের কৌতূহল হয় রোজই, মেঘবালিকার মন খারাপের চিঠিগুলো কোথায় লুকিয়ে রাখা। মেঘেদের বিয়ে হলে সভা হয়। মেঘরাজ প্রশ্ন করে, ওই ছুরি, ভারী তো এলোমেলো চুল নিয়ে ঘুরে বেড়াস পাহাড়ময়, বল দেখি কে তোর প্রেমিক পুরুষ? কার সাথে থাকতে চাস গোটা জীবন? কাকে বলতে চাস তোর মনের ভিতরে লুকিয়ে রাখা পাহাড়ি গোপন পিচ্ছিল পথগুলো? বল ছুরি বল, তোর বাপকে হুকুম করব তবে, তোর জীবন সঙ্গী সেই হবে। পাহাড়ি আইনে মেয়েদের কথাই আগে শোনা হয়। মেঘবালিকা ছলছল চোখে আকাশের দিকে তাকিয়ে দেখে একদল দুষ্টু মেঘ সরে গেছে মেঘরাজের প্রবল হুঙ্কারে। দূরে, অনেক দূরে, পাহাড়ের চূড়া থেকে কাঞ্চনজঙ্ঘা মুচকি মুচকি হাসে মেঘবালিকার দিকে তাকিয়ে। আমি তো বুঝতে পারছি না, তোমরা কে কি জানো? কেন? কলমে মৌসুমী সেন চৌধুরী, কণ্ঠে পারমিতা।